আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই তো সকাল সকাল রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সবাইকে বৃষ্টির শুভেচ্ছা দিয়ে আজকের দিনটা শুরু করছি। তো সবাই সঙ্গে থাকবেন, আশা করি আজকে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে। তো আপনারাও আমার সাথে সাথে বৃষ্টি উপভোগ করুন। আর এই তো নিশাত এখানে খেলা করছিল, সে রান্না বাড়া করছিল। স্বপ্নের ব্যাখ্যা যেভাবে করা হয় সেভাবেই তা বাস্তবায়িত হয়। বাবা, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের এই যে এটা নতুন জামার কাজ, ছিটানো কাজ। পাশাপাশি অনেক ভালো স্বপ্ন দেখি, ওগুলো কি সত্য হয় না? আসলে আমরা যে স্বপ্ন দেখি তাকে সেটা আল্লাহ এই যে আরেকজন দুষ্টামি করে, অন্য মাথায় দিয়ে ঢেকে ওই যে নিচে প্রস্রাব করে দিয়েছে। কি করিস ওটা? কে করিছে? তুমি করিছো? কে করিছে দুষ্টামি? কে করিছে? তুমি। টুকি দাও, টুকি টুকি কই রে নুহা? নুহা কই? দেখি টুকি টুকি দেখি, মুখ দেখি। এই যে আমাকে আজকে শিখতেই হবে সাইকেল চালাতে। তুমি পিছনে ধরবে আর আমি চেষ্টা করবো। ঠিক আছে, তুমি শিখতে পারবে, আমিও চালানো শিখবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এবার পিছনে ধরো, আমি চেষ্টা করি। ঠিক আছে, আমি ধরছি, তুমি শুরু করো। বিসমিল্লাহির রহমানির রহিম। কিন্তু ধরে যেন না যায়। এই তো সন্ধ্যার নাস্তার জন্য পাঁপড় ভেজে নিলাম, আর সাথে এই যে চা বসিয়ে দিয়েছি। গানে তো মাম্মু আমার টিভি করতে এই তো রান্না করব, এই জন্যে চলে আসলাম চুলার পরে। মাছগুলা ভেজে নিয়েছি, এই যে বাকিগুলা ভাজা হচ্ছে। আজকে রান্না হবে এই যে বেগুন দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছ, আর রান্না হবে ঢেঁড়সের চচ্চড়ি। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই যে ঢেঁড়স চচ্চড়ি করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছও দিয়ে দিয়েছি এটার মধ্যে। দিয়ে দেবো ঢেঁড়স আর আলুগুলো। একটু নেড়ে চেড়ে সুন্দর করে মশলার সাথে ঢেঁড়সটা মিশিয়ে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেব। একটু ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেব পানি। আসলে রান্নাটা যার যার নিজের কাছে, যে যেভাবে রান্না করে পারে। এক একজনের রান্নার ধরন এক এক রকম।
আমি তো যখন যেভাবে মনে চাই তখন সেভাবে রান্না করি। ইনশাল্লাহ ঈদে যখন বাড়িতে যাব আপনাদের সাথে আমার আম্মার অনেক সুন্দর সুন্দর রান্না শেয়ার করব। আমার আম্মা অনেক ভালো রান্না করে। তো এই তো আবার একটু ঢাকা দিয়ে দেব যাতে আলু ঢেঁড়স দুটোই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই যে এদিকে এরা দুষ্টামি করে। কি হয়েছে তোমার নিশাদ? নুহার কি হয়েছে? তো এই যে ঢেঁড়স চচ্চড়িটা প্রায় হয়ে এসেছে, উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকে এই পর্যন্তই। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।